সমস্যা। প্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের সেই পুরনো ঐতিহ্যবাহী মোটরসাইকেল হাটে, এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেল গরিব বাইকারের সাথেই থাকবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এখন উপস্থিত হয়েছি একজন মোটরসাইকেল বিক্রেতা ভাইয়ের সাথে, এবং আমরা জানতে চাই এই মোটরসাইকেল তিনি নিয়মিত আনেন কি না, কেমন দাম তিনি চাচ্ছেন। আমার নাম মোহাম্মদ মুস্তাকিম আহমেদ, আমার বাসা ঝিনাইদহ। আচ্ছা, আপনি কি মোটরসাইকেলের ব্যবসা করেন? জি না, এটা আমার নিজস্ব গাড়ি। আচ্ছা, নিজেই কিনছিলেন শোরুম? জি, আমি নিজে শোরুম থেকে কিনছি। কেমন দাম চাচ্ছেন? গাড়িটা আমি চাচ্ছি ৭৫,০০০। ৭৫,০০০? জি। আচ্ছা, কাগজপাতি কোন শোরুমে? কুষ্টিয়া। কুষ্টিয়া? জি। না, কোন শোরুমের নাম কি জানা আছে? জি না, আমার। আচ্ছা, আপনি কিনছিলেন এই হাট থেকে? জি না, আমি শোরুম থেকে কিনছি, একদম নতুন। আচ্ছা, যে কিনবে তার কাগজপাতি আপনি ট্রান্সফার করে দেবেন? জি না, আমি সেটা দেবো না, আমি শোরুম কাগজ দিতে পারবো। দেবেন? জি, ট্রান্সফার করে নেবেন। জি। আগে আসেন। আপনার এই দাম দরের কি সুযোগ থাকছে? জি আছে। কেমন দাম আপনি চাচ্ছেন? আমি ৭৫ চেয়েছি, তো এর ভিতরে হালকা করা যাবে মাইনাস। কত কিলো? ১৩,০০০ কিলো গাড়িটা চলছে? জি, ১৩,০০০ কিলো গাড়ি চালাচ্ছে। আপনার সাথে যোগাযোগ করতে হলে কোন নাম্বারে ফোন দেবো যদি কেউ গাড়ি কিনতে চাই? আমার একটা নিজস্ব নাম্বার আছে। নাম্বার বলেন। 018 একটু আগে আসেন। 27195484। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করুন। জি। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম একটা ওয়ান টেস্ট গাড়ির বিষয়ে, এবং গাড়ির ইঞ্জিন ক্যাপাসিটি বা এগুলো আসলে দারুণ লাগছে এবং নতুনের মতোই আছে। যাদের অল্প বাজেটের জন্য আপনারা বাজেটের গাড়ি কিনতে চান তারা অবশ্যই এই ধরনের গাড়িগুলো কিনবেন। তবে এটা মাইলেজ কেমন যায়? আগে আসে বেশি যাচ্ছে না? এটা ৫০-৫৫। আচ্ছা, ৫০-৫৫ যায়। জি। আপনার হাতে কতদিন ছিল ব্যবহার করতে? আমার হাতে আসছে ২ বছর। ২ বছর? জি। ২ বছরের কাগজ করেন নাই? জি না। দর্শক, এখানে দেখতে আসলে দারুণ লাগছে, এবং সে সাথে চাকার কন্ডিশন বেশ ভালো আছে, এবং এটা ৫০-৫৫ বা ৬০ কিলো মতো ক্যাপাসিটি। এটা সাধারণত আমরা জানি যারা লং ড্রাইভ করতে চান বা যাদের অল্প বাজেটের গাড়ি কিনতে চান আপনারা অবশ্যই এই সব গাড়িগুলো কিনবেন, এবং সেই সাথে এই ধরনের যারা ব্যবহারকৃত গাড়ি বিক্রি করে তাদের কাছে কেনাটাই আরও ভালো, কারণ আপনারা সঠিক তথ্য পাবেন, এবং সেই সাথে গাড়ি ওয়ান টেস্ট, এবং ৭৫,০০০ দাম বলছে, এবং দাম দর করার সুযোগ থাকছে, তাই না? জি, সুযোগ আছে। প্রিয় দর্শক, আপনাদের আরও একবার জানিয়ে রেখে আমাদের ইউটিউব চ্যানেল গরিব বাইকারে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। সেই সাথে বলছে আর একটু দেখাও, গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি অনেক সুন্দর আছে। আপনারা চাইলে এই ধরনের গাড়িগুলো কিনতে পারেন, কারণ এই গাড়িগুলোই অবশ্যই তেল সাশ্রয়ী, তাই না? জি। এখন যে তেলের দাম সেই হিসাবে এই গাড়িগুলো জি বেশ ভালো। যারা লং ড্রাইভ করে, মার্কেটিং চাকরি করে, এই ধরনের লোকের জন্য, মানুষের জন্য এগুলো প্রয়োজন, তাই না? জি। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিনতে পারেন এই কম বাজেটের ভিতরে এই ধরনের গাড়ি। প্রিয় দর্শক, আপনাদের আর শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি, এবং আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন গরিব বাইকার ইউটিউব চ্যানেল, এবং সেই সাথে শেয়ার করবেন এবং সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।